আপনি কি নাক ডাকেন? আপনার যে পাশের সে বিরক্তি বোধ করে, তার জন্য আপনাকে আলাদা করে শুতে হয়? নাক ডাকা শুধু বিরক্তিকরই নয়, এটা হতে পারে একটি বড় স্বাস্থ্য সমস্যা। নাক কেন ডাকে? ঘুমানোর সময় গলার পেছনে যে টিস্যু থাকে সেগুলো যদি কাঁপে, অতিরিক্ত মোটা হয়ে যাওয়া হঠাৎ করে, সাইনাস বা ঠান্ডা লাগার কারণে হতে পারে, ঘুমের সময় যদি মুখ খুলে যায় তখনও নাক ডাকা হতে পারে। এবার যদি নিয়মিত নাক ডাকেন তবে এটি মারাত্মকও হতে পারে, যেমন স্লিপ অ্যাপনিয়া, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে যায়। এই রোগটি ব্রেনের মধ্যেও অক্সিজেন কম যায়। কি করবেন? ওজন কমান, পাশ ফিরে শুন, নিয়মিত ব্যায়াম করুন, চিকিৎসকের পরামর্শ নিন। 3টি হোমিওপ্যাথি ওষুধ লেমডামাইনার 30, যাদের নাকের ভেতরে পলিপ আছে তাদের দিনে 3 বার 2 ফোঁটা করে, ক্যালিসাল্প 6x, যাদের নাকের ভেতর যে গাঢ় সর্দি সাইনাস আছে দিনে 3 বার 4টে করে বড়ি, ওপিয়াম 200, যারা রাতে শোয়ার সময় দম বন্ধ হয়ে যায় হঠাৎ করে ঘুমের মাঝখানে, তাদের সপ্তাহে 2 দিন 2 ফোঁটা করে। মনে রাখবেন যে নাক ডাকা কোনো রোগ নয়, চিকিৎসা করলে সেটা সেরে যায়। সতর্ক থাকুন, সঙ্গে থাকুন।